খুলনা থেকে ঢাকাগামী সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে বিনা টিকিটে ভ্রমণকারী রেলমন্ত্রীর ৩ আত্মীয়কে জরিমানার ঘটনায় আলোচিত টিটিই শফিকুল ইসলাম সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হয়েছেন। সকালে পাকশী বিভাগীয় রেল ব্যবস্থাপক শাহিদুল ইসলাম নিজ কার্যালয়ে সাংবাদিকদের একথা জানান। রেলওয়ের বিভাগীয় সহকারী পরিবহন কর্মকর্তা সাজিদুল ইসলামের নেতৃত্বে গঠিত ৩ সদস্যের তদন্ত কমিটি ৫ কার্য দিবস তদন্ত শেষে সকালে একটি তদন্ত প্রতিবেদন বিভাগীয় রেল ব্যবস্থাপকের নিকট হস্তান্তর করেন। টিটির সাথে আমাদের যে যাত্রী, সেই যাত্রীর কোনো প্রকার বাদানুবাদ বা হট টকিংস বা কিছুই হয়নি। আসলে রেলওয়ের একজন স্টাফ যার সাথে এই টিটি শফিকুল ইসলামের আগে থেকে সম্পর্ক ভালো ছিল না, তিনি এই টিটির সাথে বিরোধমূলক আচরণ করতে যেয়ে প্যাসেঞ্জারকে দিয়ে অভিযোগ করিয়েছেন। এমপিও ভুক্তির দাবিতে দেশের বিভিন্ন কলেজের শিক্ষকরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফটকের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন। সকালে গাজীপুরের বোর্ড বাজার এলাকায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে বাংলাদেশ বেসরকারি কলেজ অনার্স মাস্টার্স শিক্ষক ফেডারেশনের উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত দেশের বিভিন্ন ডিগ্রি কলেজে কর্মরত ৫,৫০০ নন এমপিও অনার্স মাস্টার্সের শিক্ষককে এমপিও ভুক্তির দাবি জানান। দাবি আদায় না হওয়া পর্যন্ত শিক্ষকরা আন্দোলন চালিয়ে যাবে বলে জানিয়েছেন। কুড়িগ্রামে ইউনিয়ন ভূমি অফিসের পরিচ্ছন্ন কর্মীদের চাকরি জাতীয়করণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে কুড়িগ্রাম প্রেস ক্লাবের সামনে কুড়িগ্রাম চিলমারি সড়কে ৯ উপজেলার পরিচ্ছন্ন কর্মীরা মানববন্ধনে অংশগ্রহণ করে। এ সময় বক্তব্য রাখেন ইউনিয়ন ভূমি অফিসের পরিচ্ছন্ন কর্মী সংগঠনের সভাপতি বাশারত আলী, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, পরিচ্ছন্ন কর্মী আসমা খাতুন সহ অন্যরা। এ সময় বক্তারা বলেন, একজন দিনমজুর দিনে ৩০০ টাকা পেলেও তারা পান মাত্র ১০০ টাকা। এই টাকা দিয়ে সংসার চলে না। এ অবস্থায় বেতন বৃদ্ধি এবং পদটি জাতীয়করণের জন্য জোর দাবি জানান পরিচ্ছন্ন কর্মীরা। নরসিংদী জেলার রায়পুরা উপজেলা আদিয়াবাদ সরকারি ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজের ১৯৮৪ এসএসসি ব্যাচের প্রাক্তন ছাত্রছাত্রীদের ঈদ পুনর্মিলনী হয়েছে। সকালে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার একটি রিসোর্টে এ পুনর্মিলনী হয়। আদিয়াবাদ সরকারি ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজের ১৯৮৪ সালের এসএসসি ব্যাচের সাবেক ছাত্র আহসান উদ্দিন আহমেদ সেলিমের সভাপতিত্বে এতে সদস্য সচিব ফখরুল আলম বাদল, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র কমিরগঞ্জ আলিম মাদ্রাসার প্রভাষক সারোয়ার হোসেন ও মির্জানগর ইউনিয়ন ভূমি তহসিলদার সৈয়দ আনোয়ার হোসেন সহ অন্যরা উপস্থিত ছিলেন। জয়পুরহাট জেলা আওয়ামী লীগের সভা অনুষ্ঠিত হয়েছে। শহরের কেন্দ্রীয় মসজিদ চত্বরে জেলা আওয়ামী লীগ অফিসে এই সভা অনুষ্ঠিত হয়। জেলা আওয়ামী লীগের সভাপতি আরিফুর রহমান রকেটের সভাপতিত্বে এ সময় জেলা আওয়ামী লীগের সদস্য ও জয়পুরহাট ১ আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট শামসুল আলম দুদু, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাকির হোসেন মণ্ডল, সহসভাপতি এস এম সোলাইমান আলী, অ্যাডভোকেট নৃপেন্দ্রনাথ মণ্ডল সহ অন্যরা উপস্থিত ছিলেন।